গাইস গাড়ি আমাদের স্পিড এখন হচ্ছে 95-96 আর এখন প্রচন্ড কথা মোবাইলটা ধরে রাখতে পারতেছি। Hey guys, assalamu alaikum, it's me Miraz Hassan and welcome to my YouTube channel Gonna Explore and welcome to another brand new video. আসলে আজকের এই ভিডিওটা আমি শুরু করেছিলাম মোটো ব্লগ করতে করতে, বাট চিন্তা করলাম ভিডিওর ফার্স্টে যদি কিছু কথা না বলে দেই হয়তো আপনাদের কাছে কনফিউশন থেকে যেতে পারে, সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর গাইস, ভিডিওতে যখন ক্লিক করেছেনই প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন। এমন করেন কেন, কইরা দেন না। থ্যাংক ইউ গাইস ফর ইউর সাবস্ক্রিপশন। আর এই ভিডিওতে আমরা গিয়েছিলাম হচ্ছে ফ্রি সার্ভিস নিতে, আর ফ্রি পাইলে বাঙালি আলকাতরাও ছাড়ে না, সো আমরা আলকাতরা খাইতে চলে গেছিলাম গাইস। আর তারপর আমাদের কি হলো তা ভিডিওতে দেখতে পাবেন, আর ভিডিওর লাস্টে আমি কিছু কথা বলবো, সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক। সো গাইস, লেটস স্টার্ট দ্য ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে জানাই কুয়াশাচ্ছন্ন রৌদ্রোজ্জ্বল একটা সুন্দর সকালের শুভেচ্ছা। আসলে আজকে সকাল সকাল বেরোইছি, এখন বাজে হচ্ছে 8:24। একবারে ভোর সকাল। অনেকে হয়তো ঘুম থেকে উঠে নাই, বাট আমরা ঘুম থেকে উঠে বেরোয় গেছি একটা কাজের উদ্দেশ্যে। আর কাজটা হচ্ছে যে আমার বাইকের সাউন্ডে কিছু প্রবলেম দেখা দিচ্ছিলো, যেটা আমি আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। দেন হচ্ছে একটা সার্ভিসিংও নিয়েছিলাম, বাট সেই সার্ভিসিংটা আমার মন মতো হয় নাই। কারণ হচ্ছে আমি বলেছিলাম যে ট্যাপেট অ্যাডজাস্ট করা লাগবে কিনা, উনি বলেছিল যে না, ট্যাপেট অ্যাডজাস্ট করা লাগবে না, এটা হচ্ছে যে এয়ার ফিল্টার আর আমার ইঞ্জিন অয়েলের প্রবলেমের কারণে সাউন্ডটা হচ্ছে। বাট আমি এটার কোনো সুফল পাই নাই সার্ভিসিংয়ের পরে। দেন হচ্ছে কালকে আমি যেখান থেকে বাইক কিনেছিলাম সোনারগাঁও মোটরস, সেখান থেকে একটা ফোন পেয়েছিলাম। তারা বললো যে তাদের একটা নতুন সার্ভিসিং সেন্টার ওপেন হয়েছে, সেখানে হচ্ছে 17 থেকে 20 তারিখ পর্যন্ত ফ্রি সার্ভিস, সকল সুজুকি বাইকের জন্য তারা ফ্রি সার্ভিস দিচ্ছে। সো আমরা 3টা বাইক মিলে সেখানে যাচ্ছি। গাইজ, আমি কি কথা বেশি বলে ফেলতেছি? আই ডোন্ট নো। ওকে, তাহলে হচ্ছে আমরা এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি মানে কোথায় সার্ভিসিংটা করাবো? আমি বাইক কিনছিলাম হচ্ছে সোনারগাঁও মোটরস, নিউ ইস্কাটন রোড, সেখান থেকে। আর তাদের সার্ভিসিং সেন্টারটা হচ্ছে যে মগবাজার ওয়্যারলেস ডক্টর গলি, সেখানে হচ্ছে তাদের সার্ভিসিং সেন্টারটা। সেখানেই যাচ্ছি এখন। কিউট। আজকের সকালটা আসলে অনেক সুন্দর, মানে এরকম সকাল দেখা হয় না হয়তো অনেক দিন। আর এই সুন্দর একটা সকাল সৃষ্টিকর্তা আমাদের উপহার দিচ্ছেন, তাই সৃষ্টিকর্তার দরবারে লাখো কোটি শুকরিয়া। সবাই দোয়া করবেন যেন সেফলি যাইতে পারি। আসলে আজকে সেকেন্ড বারের মতো যাচ্ছি, আর আমার ড্রাইভিং লাইসেন্স নাই। ড্রাইভিং লাইসেন্স আর আমি ঢাকা যাচ্ছি। সো যাদের ড্রাইভিং লাইসেন্স নাই তারা একটা পদ্ধতি ফলো করতে পারেন। সেই পদ্ধতিটা হচ্ছে যে ফ্রেন্ড, আপনার কোনো ফ্রেন্ড যার ড্রাইভিং লাইসেন্স আছে তাকে সাথে নিয়ে নেবেন। আমরা এখন ক্রস করতেছি হচ্ছে জিন্দা পার্ক এরিয়া। জিন্দা পার্কের পরেই হচ্ছে ব্লু লেক, আর ব্লু লেকের ডান সাইড দিয়ে, মানে ব্লু লেকের আমরা ঢুকবো না, বাম সাইডে ব্লু লেক, আর ডান সাইড দিয়ে আমরা পূর্বাচলের ভিতর দিয়ে হয়ে নীলা মার্কেট দিয়ে বের হয়ে তারপর চলে যাবো হচ্ছে কুড়িল বিশ্ব রোডের দিকে। Looks like we've come to the end of the road. There's no point in running away now. I'd rather sleep until the storm is... আমরা চলে আসছি ব্লু লেকের কাছাকাছি, আর হচ্ছে এখন আমরা ডানে ঢুকে যাব। ডান সাইডে হচ্ছে পূর্বাচলের রোড। ওই তো এই যে ভাইয়ার এই সাইডে দাঁড়াইছে। ও হাউ সেক্সি দে আর। নাস্তা করতেছেন? হ্যাঁ, কিছু না, ব্লগিং চলছে। হ্যাঁ ভাই, এগুলো কি ভাই? তালা। তালা এতগুলা কেন?
এতগুলা সিকিউরিটি সিকিউরিটি না গাইস একটা জিনিস খেয়াল করছেন দেখেন 1 2 3 তিনটা তালা ভাই হচ্ছে গাড়ির এত ভালোবাসে যে একবার তিনটা তালা মেরা দেয় আর আমি হচ্ছে গাড়িতে কোনো তালাই নাই গাইজ এখন আমরা হচ্ছে 300 ফিট রোডে, আর আমার যেহেতু লাইসেন্স নাই সো আমি আমার ফ্রেন্ডে দিয়ে দিছি আমার বাইকটা, আর আমি হচ্ছে পিছনে বইয়া চিল করতেছি। আসলে আজকে অনেক শীত পড়ছে, এতক্ষণ বাইক চালাইছি বুঝতে পারছি না, এখন হচ্ছে পিছনে বসে ফিল করতে পারতেছি। কি আমরা তো রং রোড আইসা পড়লাম রে বন্ধু, রং রোড পড়ছি বন্ধু। সামনে যাইয়া তারপর একটা ইয়ে দিয়ে ঢুকতে হইব। গাইস আসলে প্রচন্ড শীত করতেছে আর অনেক বাতাস, গাড়ি আমাদের স্পিড এখন হচ্ছে 95-96-তে, আর এখন প্রচন্ড বাতাস, মোবাইলটা ধরে রাখতে পারতেছি না, মনে হচ্ছে যে মোবাইলটা পড়ে যাবে আমার কাছ থেকে। আমরা কিছুক্ষণের মধ্যে হচ্ছে পৌঁছে যাবো কুড়িল ফ্লাইওভারে, দেন ওইখান দিয়ে আমরা ওই যে টিভি সেন্টারের ওই দিক দিয়ে। And I had so many dreams. Then you hit your teens, life ain't really what it seems. Try to find out what it means. Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Yeah, I put out all this art, it's my only medicine. গাইস আমরা এখন বর্তমানে আছি হচ্ছে মগবাজার ডাক্তার গলিতে, এই জায়গার যে সোনারগাঁও মোটরসের সার্ভিস সেন্টারটা সুজুকি সেইখানে। আর আমার গাড়ির যে প্রবলেম, সেই মেইন প্রবলেমটা হচ্ছে সাউন্ড প্রবলেম। আসলে সবাই আমাকে সাজেস্ট করছেন যে ট্যাপেটটা অ্যাডজাস্ট করতে, আসলে আমিও চিন্তা করছি যে ট্যাপেট অ্যাডজাস্ট করলে কি ওই সাউন্ড প্রবলেমটা ঠিক হয় কিনা। আর সকলকে অনেক ধন্যবাদ যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন যে ট্যাপেট অ্যাডজাস্ট করাতে হবে। আর আমি হচ্ছে বাইকটা এখানে সার্ভিসিংয়ে দিয়েছি, মানে সিরিয়াল আছে, তারপর আমার বাইকটা সার্ভিসিংয়ে যাবে। আর আমি জিজ্ঞেস করেছিলাম যে ভিতরে ভিডিও করা যাবে কিনা, ভিতরে হচ্ছে ভিডিও করা নিষেধ, সো আমি ভিতরে কোনো ভিডিও করতে পারতেছি না। বাট যে আমার গাড়িটা সার্ভিস করবে আমি চেষ্টা করব তাকে বাইরে এনে জিজ্ঞেস করার জন্য যে কী কী সার্ভিস করা হলো। আরেকটা বিষয়, আমার হচ্ছে ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করতে হবে। ইঞ্জিন অয়েলটা প্রায় 1000 কিলো আমি চালাই ফেলছি ইঞ্জিন অয়েল দিয়া। তো এখানে জিজ্ঞেস করেছিলাম, এখানে আসছে হচ্ছে মোটুল 10W40 সেই ইঞ্জিন অয়েলটা, সো সেই ইঞ্জিন অয়েলটা আমি আমার ইঞ্জিনে দিব। ভিডিও করা নিষেধ নাকি? ভিডিও করা যাবে না, নিষেধ। সার্ভিসিং সেন্টার সম্পর্কে আপনার মতামতটা বলেন। হ্যাঁ, অন্যান্য আমাদের গাজীপুরের যে সার্ভিস সেন্টারগুলো আছে ওগুলো থেকে অবশ্যই কোয়ালিটিফুল একটা। আর যেহেতু ওয়েটিং রুম এখানে দেওয়া হয়েছে, মানে যে যারা নাকি সার্ভিস করতে আসবে তারা একটু চিল করতে পারবে। হ্যাঁ, এসি আছে ভাই, কিন্তু শীতের দিন ইউজ করতে পারতেছি না। ওয়াও, টিভিও আছে গাইস। গাজীপুর তো হচ্ছে ওরা ইনএক্সপিরিয়েন্স একদম, মানে ওরা এক্সপিরিয়েন্স বলতে গেলে নাই। এখানে হচ্ছে দেখি কি অবস্থা। ট্যাপেট অ্যাডজাস্ট করতে বললে হয়তো করবে, কারণ অনেকগুলোই ট্যাপেট অ্যাডজাস্ট করতেছে। দেখি আমাদের সমস্যাগুলো কি সমাধান হয়। ওকে গাইস, তাহলে তো শুনলেনই ভাইয়ের মুখ থেকে যে সার্ভিস সেন্টার আসলে অনেক ভালো, বাট আমরা এখন সার্ভিস করাই নেই। সার্ভিস করানোর পর পুরোটা বলতে পারবো যে আসলে কি ভালো নাকি খারাপ। সো দেখা হচ্ছে সার্ভিসিংয়ের পরে। অ্যাডজাস্ট করতে হবে আর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে, আর আমি অয়েল ফিল্টার সাথে করে নিয়ে আসছি। হ্যাঁ, এই জায়গায় হাওয়া বেরিয়েছে না, গাড়ি কি ফিটিং দেওয়ার সময় রাবার দিছে না? এটা আপনার কোনো জায়গা থেকে পড়ে গেছে বা কেউ এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে রাবার থাকে, এই রাবারটার নাই কারণে মানে একমাত্র সুজুকির ইঞ্জিনে মনে করেন যে রোবট দিয়ে ফিটিং হয়, রোবট দিয়ে চেক হয়। ওটা মনে করেন
করেন যে আবার আবার আমার কি ট্যাপিটা টেস্ট করা লাগবে না এই যে আপনার মধ্যে রাবার আছে রাবারটা গাইস ওয়েটিং রুমে বসে আছি আর তারা হচ্ছে যে এখানে পাবজি খেলা শুরু করে দিচ্ছে মানে কি পরিমাণে এডিক্টেড পাবজির প্রতি গাইস তাহলে হচ্ছে আমার সার্ভিসিংটা কমপ্লিট আর এই জায়গায় যে এই জিনিসটা এখানে একটা রাবার থাকে এই যে রাবারটা যেটা দেখতে পাচ্ছেন এই রাবারটা হচ্ছে যে আমারটা পড়ে গেছিল এই রাবারটা খুলে পড়ে গেছিল এই কারণেই হচ্ছে সাউন্ড হইতো এরকম আর এখন সাউন্ড আপনাদেরকে আগে শোনাই কীরকম সাউন্ড গাড়ির আচ্ছা না গাড়ির সার্ভিসিং শেষ ট্যাপেট অ্যাডজাস্ট করা হলো না তাইলে থাম্বনেলে কেন অ্যাড করা হইলো গাইস আমি ক্লিয়ার করতেছি ব্যাপারটা আসলে গাড়ির সার্ভিসিং শেষ হয়েছিল বলতে আমাকে যেই জিনিসটা ওই যে আমি দেখাইলাম যে ফুটার মধ্যে একটা রাবার ছিল রাবারটা পড়ে গেছে দ্যাটস ওয়াই নাকি সাউন্ড হইতো এটা বললো আমাকে যে সার্ভিস করছে উনি আর দেন আমি যখন ট্রায়াল দিলাম আরও কয়েকজনকে জিজ্ঞেস করলাম প্লাস ওইখানের অন্য একজন মেকানিককে জিজ্ঞেস করলাম সেও বললো না ট্যাপেডের সাউন্ড আছে দেন হচ্ছে আমি আবার আমার গাড়িটার সার্ভিসিংয়ে পাঠাইলাম সেকেন্ডবারের মতো সো সেকেন্ডবার আমার গাড়ির ট্যাপেডটা অ্যাডজাস্ট করছে সেই ভিডিওটা আর নেওয়া হয় নাই কারণ আমার গোপ্রোতে চার্জ শেষ হয়ে গেছিলো আর সেখানে তো ক্যামেরা ইউজ করা নিষেধ আমি গোপ্রো দিয়ে কয়েকটা শট নিছি লুকায় সেগুলো আপনারা তখন দেখছেন আর দেন আমার গাড়ির সার্ভিসিং করলো আই মিন ট্যাপেড অ্যাডজাস্ট করলো দেন সাউন্ডটা কীরকম আছে সেটা এখন শুনে আসেন আপনারা একটু আচ্ছা গাইস তাহলে তো শুনলেন যে ট্যাপেট অ্যাডজাস্ট করার পর এখন সাউন্ড কীরকম আছে আসলে বলছিলাম যে ভিডিওর ফার্স্টে যে ভিডিওতে একটা টুইস্ট আছে আর টুইস্টটা হলো যে আমরা তো এতক্ষণ এই সার্ভিসিং সেন্টারে অনেক ভালো বলছি আসলে কাহিনীটা তারা যা করছে সেটা হচ্ছে ট্যাপেট অ্যাডজাস্ট করে আমার কাছ থেকে তারা 200 টাকা দাবি করছে আই মিন এটা নাকি লেবার চার্জ ফ্রি ক্যাম্পেইন ফ্রি সার্ভিস ক্যাম্পেইন সেখানে কেন লেবার চার্জ লাগবে এটা কোনো কথা ঠিক আছে মানলাম 200 টাকা বাট অযৌক্তিকভাবে কেন টাকা চাইবে দেন আমাদের সাথে একটু মনোমালিন্য হইল আরেকটা বিষয় আমাদের সাথে যে ভাইয়াটা গেছিল সেই ভাইয়ারও জিক্সার 2020 সালের মডেলের ওনার ট্যাপেট অ্যাডজাস্ট করার সময় বলছে যে ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হবে ওনার ছিল সিনথেটিক যেটা 1700 কিলো চালানো হয়েছে আরও 1000 কিলো অনায়াসে চালানো যেত সেই ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়েছে আর তারপর হচ্ছে সেখান থেকে মিনারেল ইঞ্জিন অয়েল ভরে দিছে বাট আমারটা কী করছে ইঞ্জিন অয়েল তো আমি আগেই চেঞ্জ করে ফেলছিলাম দেন ইঞ্জিন অয়েল ভিতরে রাখাই ট্যাপেটটা অ্যাডজাস্ট করছে দেন ভাইয়া ধরলো যে তাহলে আমারটা কেন ড্রেন দেওয়া হইলো তখন তারা কথা বদলাই ফেলছে সুর বদলাই ফেলছে আসলে এটা কি ঠিক তারা ফ্রি সার্ভিসের নামে ডাইকা সেখানে বিভিন্ন বিষয় মানে বিভিন্ন জিনিস সেল করতেছে এটাই হচ্ছে তাদের বিজনেস সো বলবো আগে থেকেই আপনারা একটু সাবধান থাকবেন মানে ফ্রি কোনো জিনিসের প্রতি এত একটা আকৃষ্ট হয়েন না আসলে ফ্রি জিনিস কখনোই ভালো হয় না সো আমি বলবো যে যারা বাইক চালান বা বাইক কিনেছেন নতুন হয়তো অনেকে অনেক কিছু জানেন না আমি অনেক কিছু শিখতেছি অনেক কিছু জানতেছি সো এখন আমার নিজস্ব একটা মতামত সম্পূর্ণই নিজস্ব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে কখনোই ফ্রি সার্ভিসের উপর বসে থাকবেন না আপনার বইয়ের মধ্যে যে ফ্রি সার্ভিসগুলো আছে সেগুলো অবশ্যই টাইম টু টাইম নেবেন কারণ হচ্ছে সেগুলো বাইকের ওয়ারেন্টি ক্লেম করার ক্ষেত্রে কাজে লাগে বাট যখনই আপনি আপনার বাইকে কোনো প্রবলেম দেখবেন সেগুলো মানে দক্ষ টেকনিশিয়ান দ্বারা যেখানে মানুষ ভালো ফিডব্যাক পেয়েছে সেই রকম কোনো জায়গায় সার্ভিস করাবেন বাইকটা তাহলে হচ্ছে আপনার শখের বাইকটা তাহলে হচ্ছে আপনার শখের তাহলে হচ্ছে আপনার শখের প্রিয় বাইকটা অনেক ভালো থাকবে অনেক দিন টিকবে সো এটুকুই বলার ছিল আর ভিডিওর লাস্টের যেই ক্লিপটা ছিল সেটা হচ্ছে আমরা 300 ফিট হেলিপ্যাড গ্রাউন্ডে নিয়েছিলাম তখন চেহারার অবস্থা একবারে অদ্ভুত বাজে ছিল কারণ সারাদিন এত একটা জার্নি করে না খাওয়া ছিলাম দ্যাটস ওয়াই আমি একটু ক্লিপ অ্যাড করে দিতেছি আপনারা দেখলেই বুঝবেন সেরকম কিছু হয় নাই যদিও অনেকে বলে যে এফআই গাড়িতে নাকি ইঞ্জিন একটু গরম হলে এরকম সাউন্ড হয় সো আমি এখন বাইরের কাছ থেকে শুনবো এই গাড়িটা যেটা 2020 সালেরই মডেল সুজুকি জিক্সার এফআই এবিএস এই বাইকটা হচ্ছে আমাদের রাসেল ভাইয়ের সো রাসেল ভাইয়ের কাছ থেকে শুনবো যে আজকে সার্ভিসিং সম্পর্কে ওনার মতামতটা কি ভাই আজকে সার্ভিসিং করলেন এখন আপনার মতামতটা কি আমরা তো আসলে অনেক আশা নিয়ে গেছিলাম যে সার্ভিসটা অনেক ভালো করবে কিন্তু তাদেরকে যখন নাকি আমরা বললাম
যে আমাদের ট্যাপেটটা অ্যাডজাস্ট করতে হবে, ট্যাপের সমস্যা আছে। তারা হচ্ছে আমার জানার মতে হচ্ছে ট্যাপেটটা অ্যাডজাস্ট করে হচ্ছে ইঞ্জিনের ড্রেন না দিয়ে করা যায়, শুধু ইঞ্জিন হেডটা খুলে। কিন্তু আমাকে তারা অ্যাপ্রোচ করছে যে না, এটা হচ্ছে ট্যাপেটটা অ্যাডজাস্ট করার পরে ইঞ্জিনটা মাস্ট ড্রেন দিতে হবে। চার্জও চাইছে, যেটা নাকি ফ্রি সার্ভিসে কোনো চার্জ নাই, একমাত্র পার্টসের যদি কোনো চেঞ্জ করা হয় সেক্ষেত্রে সেই দামটা নেওয়া হবে। এছাড়া হচ্ছে কোনো ট্যাপেট অ্যাডজাস্ট বা এই টাইপের কোনো চার্জ সেখানে নেওয়া হয় না, বাট তারা আমাদের কাছে সেটা চাইছে। তারপর সেটা 200 টাকা পর্যন্ত বলা যায় এটা লেবার চার্জ, বাট ফ্রি ক্যাম্পেইনে লেবার চার্জ এটা কেমন না। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন, আই উইল রিপ্লাই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, আর ভালো না লাগলে ডিসলাইক। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন মাস্ট। সো ভিডিওটা এই পর্যন্তই। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। What I'm doing, never give up, never slow